সো হ্যালো ফ্রেন্ড, আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। আশা করি তোমরা থাম্বনেলে ঠিকই বুঝে নিয়েছো এটার মধ্যে কি হতে চলেছে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, যেটা তোমার লাইফটাকে পুরো পাল্টে দিতে পারে। তুমি কি স্বপ্ন দেখেছিলে কখনো? যদি দেখে থাকো, তাহলে কি স্বপ্ন দেখেছিলে? সেটাকে তুমি পূরণ করার জন্য একটু চেষ্টা করেছো? যদি নাই করে থাকো, তাহলে কিসের জন্য স্বপ্নটা দেখেছিলে? তুমি যদি স্বপ্ন দেখতে পারো, তুমি যদি তোমার ফিউচার নিয়ে ভাবতে পারো, তুমি যদি জীবনে কিছু পেতে চাও, তার জন্য তুমি আশা করতে পারো, তাহলে কেন তুমি এতদিন ঘরে বসে রইলে? কেন তুমি উঠে পড়ে লাগলে না সেই গোলটাকে, সেই স্বপ্নটাকে, সেই ড্রিমটাকে সাকসেস করার জন্য? আজ দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেছে, সেই মূল্যবান সময় যেটা তুমি পরবর্তী সময়ে খুঁজেও পাবে না। ফেলে যাওয়া সময় কখনোই আসে না, আর যে সময়টা আমার কাছে থাকে তার মূল্য আমরা দেই না। তো যেটা আমি বলবো, তোমার যে সময় নষ্ট হয়েছে, যে সময়গুলো তোমরা বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরে নষ্ট করে ফেলেছ, সেটা তো কখনোই পাবে না। আর যে সময়টা তোমার জন্য অপেক্ষা করছে, ওই সময়টাকেও নষ্ট হতে দিও না। ওই সময়টাকেও এভাবে নরকে ঠেলে ফেলে দিও না। তুমি তোমার ওই সময়টাকে একটা পজিটিভ থিঙ্ক, পজিটিভ ভাবনা, লাইফের গোল, জীবনের স্বপ্ন, ড্রিম, অ্যাচিভমেন্টের পিছে লাগিয়ে দাও, যা তোমাকে একটা সাকসেসফুল, পাওয়ারফুল মানুষ বানাবে। তুমি পারবে। তুমি চেষ্টা করোনি, এখনো চেষ্টা করোনি, শুধু ভাবছো করব করব, ঘরে বসে আছো শামুকের মতো গুটিয়ে হাত পা ঘরে বসে আছো। যদি চেষ্টা করতে, যদি মাঠে নামতে, তাহলে হয়তো বা এতদিনে ঠিকই অ্যাচিভ করে ফেলতে। কখনো তো দেখিনি চেষ্টা করতে। তুমি কি এভাবেই জীবনটাকে পার করে দেবে ঘরে বসে বসে? কিছু কি করবে না নিজের জন্য? তাহলে কবে করবে? যে সময়টা নষ্ট হয়েছে, সেই সময়টার মতো আগামী দিনের সময়টাকেও নষ্ট করার পর বুড়ো বয়সে করবে? তাহলে যদি বুড়ো বয়সে না করো, যদি এখন না করো, বুড়ো বয়সে না করো, তাহলে কবে করবে? আর এখন না করলে বুড়ো বয়সে করে লাভ কি? যে ডিমটা, যে অ্যাচিভমেন্টটা তুমি পাবে, যে ট্রফিটা তুমি পাবে, যে রেসপেক্টটা পাবে তুমি, এটা যদি তুমি ভুগই করে না যেতে পারো, ভোগ করে না যেতে পারো তুমি এটা, তাহলে এটা পেয়ে এটার কি মূল্য থাকবে? যদি তুমি ভাবো যে না, আমার তো পরিবার আছে, পরিবারের মানুষের জন্য রেখে যাব, তাহলে তুমি ভুল ভাবছো। তুমি যদি ধরো টাকা কামাবে, টাকা টাকা পয়সা কামাবে তুমি, যদি টাকা পয়সা কামাও, যদি এই টাকা পয়সা সুখ নিজে না ভোগ করে যেতে পারো, তাহলে কেন কামাবে? কোনো মানে আছে? যদি নিজের উপার্জনের টাকা পয়সা নিজে ভোগ না করে যেতে পারি, তাহলে কোনো লাভ নেই, বন্ধ দাও। যেটুকু আছে বাড়িঘরের সম্পত্তি, ওগুলোকে বেচে খেয়ে জীবনটাকে পার করে দাও। আর যদি ভাবো, সত্যি ভাবো, হ্যাঁ আমি করব, করব বলে ঠিক করেছো, একটা ড্রিম যেটাকে তুমি দেখেছো, যেটা করবে বলে ভেবেছো, আর একটা বিন্দু, একটা সময় নষ্ট না করে ওইটাকে স্টার্ট করে দাও। আর এখন থেকেই স্টার্ট করে দাও, লেগে যাও। তুমি কি জানো,
সময়ের মূল্য কতটুক? বড় বড় বিজনেসম্যান বিল গেটস, আম্বানি, তারা জানে সময় কি জিনিস। তুমি কি জানো টাইম ইজ মানি? সময় মানে টাকা, এটা জানো? সময় দিয়ে টাকা কামানো যায়, বা টাকা দিয়ে সময় কামানো যায় না। খুবই ইম্পর্টেন্ট একটা কথা, যে কথাগুলো ফলো করে বিল গেটস, আম্বানি, তারা তারা সাকসেস, তারা সময়ের কদর দিতে জানে, যেটা তুমি জানো না। তুমি সময়ের কদর দিতে জানো না। যদি তুমি জানতে, আজ ঘরে বসে থাকতে না, এতদিনে কিছু না কিছু একটা করতে। আর আমি এটা নিশ্চিত তুমি পারবে, তুমি ট্রাই করলেই পারবে, তোমার দ্বারাই হবে। কিন্তু পারছো না, কিছু নেই তোমার কাছে আজ। তার জন্য দায়ী কে জানো? তুমি নিজে, খুদ তুমি নিজে দায়ী। চেষ্টা করলে মানুষ একদম 100% সাকসেস হয়। তুমি চেষ্টা করোনি, তুমি ভয় পাও, চেষ্টা করতে ভয় পাও। আর যদি চেষ্টা করেও থাকো, একবার হেরে গেছো, তাতে কি হয়েছে? দ্বিতীয়বার আবার চেষ্টা করো। আমি একদম নিশ্চিত, 100% নিশ্চিত তুমি একদম সাকসেস হবে। তোমার চেষ্টা বিফলে যাবে না। তুমি যদি একটু সময় যদি ওই কাজটার জন্য ভাবো, যদি এই কাজটা দিয়ে জীবনটাকে ডেভেলপ করতে চাও, ওই পেশাটা যদি তোমার গোল হয়ে থাকে, তোমার অ্যাচিভমেন্ট হয়ে থাকে, তোমার ড্রিম হয়ে থাকে, তাহলে আর কোনো ভাবার দরকার নেই। আজ এখন থেকেই সবার কথা বাদ দিয়ে সব কিছু ভুলে গিয়ে লেগে যাও, স্টার্ট করো। আজ যেই দিনটা আছে, ওই দিনটা একটা ডায়েরিতে লিখে রাখো। নেক্সট 1 year লেটার, 1 বছর পর সেই দিনটা ডায়েরি থেকে বের করে চেক করে দেখো তোমার জীবনটা কোথা থেকে কোথায় গিয়ে পৌঁছবে। শুধু বসে বসে ভাবলে, ঘরে বসে থাকলে, হোঁচট খেয়ে চললে হবে না। তুমি কি মুরগের মতো ঝুমইলে হবে না। তোমাকে কিছু করতে হবে, লড়তে হবে। ভাবনাটাকে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে রাখলে হবে না, পকেট থেকে বের করে বাজারে ছেড়ে দাও, তারপরেই তুমি সাকসেস হবে। আমি একদম নিশ্চিত। তো এই কথাগুলোই তোমাকে বলার জন্য আজ ভিডিওতে আসার জন্য বললাম। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বাই।